কেতে দিন যেন খায়নি দেখুছি দেখো খাওয়ার দেখি কি যেন গিয়ে দেবো আমাকে ওই না বড় মা যে চাটা দিয়ে না ভেজি খাইবা 3 দিন কিছু খাইনি গো বড় মা। এ মা বড় মা রাজার ঘর সোনার থালি দেখি কি কেতে লোভ করছি বাবা থালি লোবু। হ্যাঁ বড় মা। আরে পরে আরো মরতে পারলে একটু করতেছো তোর সেইটা মেলা আমি সেই তোর গামছাড়া দেবা বড় মা যে চাটা দিয়ে না ভেজি খাইবা গো বড় মা। বড় মা বড় মা বড় মা খা এগুলো সব খাই বড় মাই খাইতে দিয়েছি শঙ্কর কিন্তু মহারাজকে তো কইবনি রে এইরকম খাইতে দিয়েছি তুমি চাকরি দেবনি রে শঙ্কর। চল মহারাজের তাই চলো আদালত ফিরে এসছি। শঙ্কর অপরাধীদের ঘরের ভিতরে ছিল তুমি ফিরে এসছো শঙ্কর নাই শঙ্কর কি হলো দাদু মহারাজ। আচ্ছা বাবা শঙ্কর কি হলো খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ মহারাজ। বেশ এবারে আপত্তি কি? আমার চাকরি মহারাজ। তুমি কথা দিয়েছিলে আমার রাজবাড়িতে চাকরি দাও। হ্যাঁ মহারাজ। আচ্ছা তুমি ভারী কাজ করবো না হালকা কাজ করবো বাবা? মহারাজ এই বাচ্চা ছোয়া হালকা কাজ করিও গো মহারাজ। হালকা কাজ দিলে তোমার পক্ষে সুবিধা হ্যাঁ মহারাজ। করতে পারবো কথাটা ঠিক। দৌলত এই তো রাত্রি বাবা দিয়েছি তুমি শঙ্কর বলে কি সাতবাড়ি মার্কেট খুঁজে যাও স্টেশনে যখন 1 টাকা দিয়ে করে বিলেট কিনে দেবো সেই বিলেটটা শঙ্কর হাতে দেবো। শঙ্কর সেই বিলেটটা লিখে তুমি বাজারে দাঁড়িয়ে রইব কিন্তু বাবুনি আসবেন বাজার করতে পকেটে রইব হয় নোটের বান্ডিল ধরে মানি ব্যাগ তুমি যেটা পারো আজ থেকে বিলেট দুই পকেটটা কাটে নেই মানি ব্যাগ পাও অথবা নোটের বান্ডিল পাও আজ থেকে মার্কেটে গিয়ে দৌলতের হাতে দেবো। খুব হালকা কাজ না মহারাজ। থাম চলবনি না মহারাজ এই কাজ করতে পারবো না গো মহারাজ। কেন করতে পারবো না হতে ভালো চুরি বিদ্যা ভালো বিদ্যা যদি না পড়ো ধরা ধরা যদি পড়বি জন্মর মতন মারা না মহারাজ আমি পারবো না গো মহারাজ। আরে তুমি জীবনে আমার কাছে চুরি করবে না না মহারাজ। কোন জিনিসের প্রতি লোভ করবো না না গো মহারাজ। কোনদিন কোনো মিথ্যা কথা বলবো না না মহারাজ। এই সত্য বললে তো হবে না না। মহারাজ। এবারে আমার বিশ্বাস না যে প্রতিদিন এই ছোঁয়া চোর না হয়তো গরিব হইতে পারে মহারাজ। কিন্তু এর ভিতরে মহৎ হচ্ছে এ বাচ্চা ছোট নিশ্চয়ই আমার রাজবাড়ি চাকরিটা বাকি দিয়ে আমার বিশ্বস্ত উজ্জ্বল করছি কথাটা ঠিক। বর্তমান বাচ্চা ছোট চাকরি দিতে হবে। হ্যাঁ তোমার বড়মান দেহ লক্ষ্মী রাত দিন দিন রাত তোমার বড়মান কত নিব পাহারাটা তোমার বড়মান কত উপর তার না তুমি নিব মেন গেছিল বর্তমান সে বড়মান কত রূপ গরিব ঘরে ছোঁয়া যেতেই করু না কেন বিশ্বাস আমার করি হয়নি কিছুদিন তোমার বড়মান কত রূপ রাজবাড়ির আমার টাকা পয়সা শোনা দাদা হয় না গাড়ি যেতে যেতে ছড়িয়েছে যদি কোনোদিন কোনো জিনিসের প্রতি লোভ করি কি সে উঠিলে তুমি তোমার হাতে ধরা দেবো সত্য মহারাজ তোমার ভরসা এই ছোট চাকরি দিলে সত্য তাহলে তুমি
শঙ্কর মহারাজ বর্তমান যে চাকরি দিলে তোমার বড় মার ঘরে রাত করে ঠিক আছে মহারাজ রাত তুমি চাকরি করবে আর তোমার জন্য করতে আমার রাজবাড়ির সমস্ত কাজ করবো ধীরে ধীরে বুঝে দেবো ঠিক আছে তারা আমি এখন আসে মহারাজ তুমি চালিয়ে যাচ্ছ আমাকে বেতন কত টাকা দেবো মহারাজ মহারাজ আরে তুমি কাকুরি আসছো জানি মহারাজ আরে দুঃখের কথা শুনে দয়া করি কি আমার রাজবাড়ির চাকরি দিলে চাকরি না পাইতে পাইতে কৌশি বেতন কেটে দেবো কিন্তু মহারাজ হ্যাঁ গরিব ঘরের ছোট তো এই জবটা পেতে পারবো না বাবু করতে পারবো আচ্ছা শঙ্কর তুমি তো আসি করে তোমার ঘরে নাকি দাদু দিদা মা উঠছি হ্যাঁ তুমি আমার রাজবাড়ি রইলো হ্যাঁ আচ্ছা যদি তোমার দাদু দিদা মার সমস্ত ব্যবস্থা আমি রাজবাড়িতে করে পাঠিয়ে নেই তোমার কোনো আপত্তি নেই না মহারাজ তোমার দাদু দিদা মার দায়িত্ব আজ করতে পারবো তুমি শুধু রাজবাড়ির নিজেকে ধীরে কাজ ঠিক করবে আছে মহারাজ বেশ ধীরে ধীরে তুমি কাজ করবে সেদিন দিলে হ্যাঁ আমি এখন আসি যাও। মন থেকে কাজ করবো বাবা হ্যাঁ। আসি আসি দৌলত এই সব তুমি রক্ষা করবো হ্যাঁ শঙ্কর কি হলো দাদু মহারাজ কইছে কি তুই যা বড় মার ঘরের ওই সাবধান হ্যাঁ কই যা, আমি আছি যদি কোনো সময় কোনো দরকার পড়ে আমি আশীর্বাদ মহারাজ যাচ্ছি কে কে শোন, কে ভাই অস্ত রইলা তুমি রইলো ই বড় মা কি বড় মা কি এই বড় মা কত আমার ঘুম পাইছে প্রচুর শোন এবার ভাই বস ফোন পাইছি হ্যাঁ কোনো গল্প জানো আমি গল্প অল্প জানি আয় আমি গল্প জানি তুমি গল্প জানো না আমি জানি তুমি করে করো না আমি জানি নি তুমি জানি না আমি করে দুঃখের গল্প জানি ক সারা দুঃখ তো কোনোদিন পাইনি আর দুঃখ শুনিনি লোকের কথা রাজবাড়ির যেদিন হচ্ছে সুখ সেই জন্য তুই দুঃখের কথা কই কম তাইলে গল্পের হওয়া দেবো তো লোকাই কি গল্পের হু আর কথার মো তুই কই দে। তাইলে আমি কইছি ক। শোনো শোনো দোলা দাদু গল্পের খবর দাদু মরো শোনো শোনো দোলা দাদু গল্পের খবর দাদু মরো কাঞ্চন ঘরে ঘর মনি কাঞ্চন রাজা গো সাপুরিয়া কুসে ডাকিলা নগর মধুর গো দাদু মর এইখানে হাট বসছি কেমন আছিবা আরে আইছি রে আগে বাগের খুচুয়ারে তাই চলো আমি ওইগুলো পাহারা দেবো যেন কোনো কথা আমার কাণ্ড না আসে কথাটা মনে রইব জামা শঙ্কর কি হলা চালিছি দিরে চালিছি চালিছি হ্যাঁ ঠিক আছে বস গল্পটা কেটে রেখে দিল কত গল্পটা কে ছিল লাগো দাদু সাপ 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 কি গো এ সাপ হ্যাঁ সাপ সাপরে যখন নাম বললাম দাসের সঙ্গে যুক্তি কলা বড় রানী ধরো গো দাদু মরো যদি সকুসে ডাকিলা নগর মধুর গো দাদু মরো
না আমি দোলে দর্শন ଯିବା শঙ্কর আমার সত্যর কথা হচ্ছে তুই যা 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 কেটে কাজ করছিস তোকে আমি যাইতে বলছে শঙ্কর তুই আমায় ଯିବା ତୁମ ଶାସ୍ତ୍ର শঙ্কর তোকে গোটে কথা কইবা কি গো বড়মা আচ্ছা তুই গরিব লোকের ঘরে ছোয়া না হ্যাঁ তোর ঘর কেটি কইছিল আমার ঘর উড়িষ্যা তো উড়িষ্যা হ্যাঁ আচ্ছা উড়িষ্যার তোর ঘর কে কে আছে আমার ঘর দাদু দিদা মা আমি আর তোর বাবা কাই বাবাকে জন্ম দেখিনি গো বড়মা আমি যেটা মনে করতেলে আমার সন্দেহটা সেই আমাকে বল কি শঙ্করের পেট নু কথা বার করলেই তো সত্যই কি সেই বিমলা বলছি কি হচ্ছে আর কি সেই বিমলার ছোঁয়া না না সে কিন্তু বাঁচব আমি মাটির মানুষ আমার সাদা মূল্য কাদা নাই আমি খুব ভালো দৌলতকে আমি বুঝি সুজি কি শঙ্কর কো রাখিয়েছি এর পেট নু সব কথা কুমার করতে হবে আচ্ছা শঙ্কর কি আমি বলছি এই যে গল্পটা তো দৌলদা তোকে কইলো হ্যাঁ গল্পটা আমার শুনে কি খুব ভালো লাগছে বাবা কিন্তু শঙ্কর তুই গরিব লোকের ঘরে ছোঁয়া তো উড়িষ্যা নু দুটিয়া পেটের দায় আসলে একটু ঘাটতে হ্যাঁ বড়মা দেখছো ছোটা আমাকে মা মা করছি কেতে মায়া লাগছে আচ্ছা ছুয়া কি হলো বড়মা তোর পেটের দায় যদি তুই একটু মজুর খাটতে বলে চাকরি করতে আসো হ্যাঁ তাহলে আমি যে তোর দুঃখ সহ্য করতে পারিনি শঙ্কর তাই নাকি? শঙ্কর কি করছে বড়মা তুই গরিব লোকের ঘরে ছোঁয়া করবো আর পেটের দায় আসলে চাকরি করতে হ্যাঁ গো বড়মা জন্ম হয়েছে তোর বাবাকে দেখুনি না বড়মা ওরে শঙ্কর বড়মা এই গল্পটা তোর মা যে তোকে কইছিল বাবা হ্যাঁ। গল্পটা এত সুন্দর লেখা আমার যে মন প্রাণ সেই গল্পরও ঢুকেছি কি করছো আপু কো শঙ্কর এই গল্প শুনে কি আমি তোকে বলে উপহার দেবা কি উপহার দেউছে বাবা দেউছে আমার কণ্ঠে এই বহু মূল্য রত্ন হার আমি তোকে উপহার দিলে এই কথা যেন কেই না জানতে পারে শঙ্কর দেখ এই হার হচ্ছে আমার সপ্তর্ষি হার না বড়মা আমি কোনো বাড়ি বড়মা আমি মহারাজকে তো সত্য করছি গো বড়মা আমি কোনো যে হাদি বানি কোনো যে লবানি বড়মা কেউ বলা উঠিয়া ছুয়া না বড়মা এর আমি হার নিতে পারি না গো বড়মা এর বুদ্ধি তত্ত্ব কিন্তু তোকে যে নিলে হবে নি শঙ্কর চলে বলে কৌশলে এই হারের দায়িত্ব আমি দান দিবা বড়মা শঙ্কর না বড়মা হরি আমি শঙ্কর নিতে পারি না গো বড়মা বাবা না বড়মা আমি যদি তোর মা হেতি বড়মা হরি শঙ্কর বড়মা আমি তো তোকে দেবা তুই আমার হাত তুই আমার হাত জোর করে লবুন বাবা এই হাত আমি তোকে ভালো পাইছি আমার নিজের ছোঁয়ার মতো আমি তোকে ভালোবাসবা আমাকে বলে মা বলে কি ডাক শঙ্কর আমি যদি তোর নিজের মা হেঁটি বড়মা পারছি শঙ্কর আমার গা গন্ধ করেনি বড়মা গো ওই শঙ্কর বড়মা আমার নিজের ছোঁয়া নাই বাবা আমি তোকে দেখে যখন মনে পড়ছে আমি নিতে পারি না গো বড়মা ওই শঙ্কর না বড়মা নিজের মা যদি হইতাম তাহলে তো না কইতে পারতো নি শঙ্কর আর আমার যদি নিজের পেটের ছোঁয়া হইতাম সে আমার কথা শুনিত শঙ্কর ওই শঙ্কর শুনে বাবা আমকো মা কইতে ডাক বাবা এলে শঙ্কর এলে এই
এই হারটা আমি তো খুব ভাল পাই কি দিলে, কিন্তু গোটে কথা শঙ্কর, তুই আর আমি ছাড়া কে যেন না জানতে পারে এই হারটা লেগে তুই উড়িষ্যাকে চালিয়ে যাবো। আর এই হারটা তোর মার হাতর দেখি এই হারটা দোকানটা বিক্রি করতে নেই, তোকে আর কোনোদিন ভিক্ষা করতে হবে নি শঙ্কর। কিন্তু টাকা পয়সা হবে তো আজ কোটিয়ার ছোঁয়া চাকরি করতে আসু। আমি যেটা দুঃখ সহ্য করতে পারিনি শঙ্কর। আমি কি কইকে যাবা মহারাজ ক্ষেত্র তো কইব আমি কটিয়াছ আমার মার কথা মনে পড়ছি, আমি আর চাকরি করিবানি, আমি যাবা আমার মার সাথে দেখা করতে। শোন শঙ্কর, আমি তো নিজের মা নইলে কি হবে, তোর দিয়ার হচ্ছে আমার মন প্রাণ। দুঃখ আর দুঃখ শঙ্কর, আমি যে তোর দুঃখ সহ্য করতে পারিনি শঙ্কর। যা শঙ্কর যা, আসি বড়মা, আমি আসি। শঙ্কর আবার লাউঠিয়া ছুয়া তোর পেট্রোকে আমি ভেড়া দিয়ে দেবা। তবে আমার নাম সারলি। আর তুই সন্তুর ঘর কোম্পানি কেতে জ্বালাও কেতে যন্ত্রণা যত বাঁচলে বিমলা, তার কোই গন্ডা প্রতিশোধ আমি লবা, প্রতিশোধ লবা। চলে বলে কৌশলে। সর্বনাশ হয়েছি দৌলত, সর্বনাশ হয়েছি। আরে আমার তো চিন্তা করছে সেটি কেই নেই। কি কইলো? সর্বনাশ? সর্বনাশ হয়েছি দৌলত, সর্বনাশ হয়েছি। কি? হ্যাঁ আমার যে কেতে কেতে বহুমূল্য কণ্ঠরত্ন হার, সপ্তশ্রী হার তোর মহারাজ আমাকে দেইছিলা, সেই হার আমার সিন্ধুকের ভিতরে ଥିଲା। আমার হার যে আমি তন্ন তন্ন করে খুঁজেছি দৌলত, আমার হারটা দেখছো দৌলত? দেখো রানীমা, তুই বয়সেছি তো সেই জন্য মনে হয় কেঠি রক্ষি দিয়েছ মন্য করিস। আমি দেখছি আমার এতে ভুল হবনি দৌলত। তবে আমি এতে দিন আসিছি আমার জিনিস কেঠি রয় সিন্ধুকের ভিতরে আমার মাথা রয়েছি। আর সেই হার এতদিন ছিল, আজ আমি গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজেছি, হার আমার কেঠি আমি দেখতে পাইনি। তোর ঘরে যদি তোর হার হয় তবে সেই হার কে নেব? তোর ঘর আর হার কে নেব আমি কিমতা জানিবা? আমার এই ঘর তু আর শঙ্কর ছাড়া কেই আসেনি। আর এই হার কেঠি আছি এক্ষুনি এই মুহূর্তে খুঁজি আনি কি আমার হস্তর দেব, আর না হলে বিচার আমি করিবা কথাটা যেন মন রয় দৌলত। কিন্তু হার হার আমি কেঠি পাইবা, তাই তো ভাবছি মাথার বেলায় এই মুহূর্তে হার আমার পাইলন, হার দেখো আমি খুঁজে রইতে পাবো কেঠি পাইবা। কিন্তু বড়মার ঘর রয়কে এই শঙ্কর, শঙ্কর ক্ষমা গলা, তাই দেখবাও শঙ্কর। দাদু কি কইছ? তোকে ডাকি রেখে নিলেও শঙ্কর, তুই বড়মার ঘর ছিল। হ্যাঁ বড়মার ঘরে সপ্তশ্রী হার দেখছো? আমি দেখবো কেন? আমি দেখছি নি, তুমি মনে দেখছো? দেখ শঙ্কর, কি বাচ্চা টুকা তো হ্যাঁ। যদি লেইছো আমার হাতে দিয়ে দে। আমি লওয়া কেন? আমি লেইনি গো তোর দাদু, কেই জানবো দিদি শঙ্কর। আমি লেইনি গো তোর দাদু। মন দেখে খুশি খুশি মনে হচ্ছে। ও তোর দাদু আরে শঙ্কর, কথা কইতে এলি? শঙ্করে হ্যাঁ তোর হাত দেখি, হ্যাঁ হাত দেখি। হাত দেখি। শঙ্কর আমি চোর ধরছি, তোর দাদু এই শঙ্কর হার চুরি করছি। না তোর দাদু আমাকে বড় পুরস্কার দিয়েছি গো তোর দাদু। কি গো বড়মা? কি রে তোর বাচ্চা? তুমি আমি কইছিলি না
যে এই হার যে চুরি করছি আমার ঘরে আছি, আর এই হার আমাকে এই হাত দেবানি তুই আর শঙ্কর ছাড়া আমার ঘরে দেবানি। চোর বাচ্চা মানে আমার ঘরে খাওছি, আমার ঘরে রয়েছে চুরি করেছি, যেতে চোর বাচ্চা আছে কি আমার ঘরে আছি, তার বিচার আছি। তুই যা মহারাজকে খবর দেবো। আর আমি তো তখন এই চোর ভিখারি বাচ্চার ঘর আছি। যা দেবো যা। যাচ্ছে না মহারাজের খোঁজ। আমি তো চুরি করিনি গো দাদু। দাদু যা মহারাজকে ডাকিয়ে আয়। ওরে শঙ্কর, এইবার হার চুরির দায়িত্ব আমি করতে পারবো। শঙ্করে আমাদের দিলে তোকে আমি কইছিলে না যে এই হারটা যে আমি দিয়েছি তুই তো দৌলতকে কইবি। সাজগুলো দেখতে পেয়েছি গো। আরে পরামুয়া ভিখারি বাচ্চা, আমার খাইবো আমার খাও, আমার ঘরে নাকি আমার আমরা বদনাম দেবো। আর তোর একদিন কি আমার একদিন তোর কথা মেলাবা, তোর